বল্টু বলো তো আব্বুর ইংরেজি কি? ফাদার। বা সাবাস বেটা। এবার বলো আম্মুর ইংরেজি কি? মাদার। আচ্ছা তাহলে এবার বলো চাচার ইংরেজি কি? চাদার। আরে চাদার না, আঙ্কেল। ও আঙ্কেল আঙ্কেল। আর চাচার ওয়াইফকে আমরা কি বলি? এন্টিনা। আরে এন্টিনা না, আন্টি। ও সরি। আচ্ছা আচ্ছা এবার বল চাচার ছেলে মেয়েকে ইংলিশে কি বলে? এন্টি ভাইরাস। মিউজিক।